সুনীল গঙ্গোপাধ্যায় কবিতা সমগ্র দ্বিতীয় খণ্ড। কবিতা ছবি খেলা। মনে আছে সেই রাত্রি, সেই চাক ভাঙা মধুর মতন জ্যোৎস্না, উড়ো উড়ো পেঁজা মেঘ, অলিক গর্ভের প্রজাপতি, দুগ্ধবর্ণ বাতাসের কখনো স্পর্শ ও ছবি খেলা, মিনারের মতো 5টি প্রাচীন সুউচ্চ গাছ, সেই মানবিক চষা মাঠ, 3টে দিগন্ত দূর, আরও দূর, পুকুরের ঢালু পাড়ে তুমি শুয়েছিলে। মনে আছে সেই রাত্রি, সঠিক পথেই ঠিক ভুল করে যাওয়া। বুকে কেউ চোখ ঘষে, উরুদয়ে ভেঙে যায় ঘুম। হঠাৎ প্রবাসী গল্প, ফিসফাস, শব্দ এসে শব্দকে লুকোয়। অশ্রুর লবণ থেকে উঠে আসে স্মৃতিকণা, পিঠে কাঁকর ও তৃণাঙ্কুর। অথচ এমন রাত্রি, এমন জ্যোৎস্নার মৃদু ঢেউ কখনো দেখেনি কেউ। সমস্ত শরীরের আলো যেন খুব জলের গভীরে সাবলীল ভেসে যাওয়া। কত দেশ, কত নদী, এমনকি মানুষ জন্ম পার হয়ে এসে যেমন ফুলের বুকে ঘ্রাণ, কিংবা ঘ্রাণ ছেঁচে জন্ম নেয় ফুল। মনে পড়ে সেই রাত্রি, সঠিক পথেই ঠিক ভুল করে যাওয়া। সারা দুনিয়ায় এক দুর্নিবার চেঁচামেচি, কেড়ে নিতে হবে, হবেই তো, যে না নেবে তার মৃত্যু গাছের ডগায়। সারা দুনিয়ায় আজ অবিশ্রান্ত হুড়োহুড়ি। কাল যেন শেষ, তার চিহ্ন, সূর্যাস্তের লাল আভা, পাশে পড়া ছাই। সারা দুনিয়ায় আজ লজ্জাহীন রেষারেষি, কে পাবে অগ্রিম হাত খোলা, যে হাত দেয় না কিছু, শুধু সব নেবে। সারা দুনিয়ায় আজ সার্থকতা, মৃত্যুপণ, তারই নাম সুখ। দেখা যায় নদীর অপর তীরে তার জন্য তার অন্য ভাই বসে আছে। সকলেই যা চেয়েছে, ধরা যাক একদিন তাই পেয়ে গেল। তবু দেখো, কবিতা লেখার জন্য কয়জন মানুষ শুধু কিছুই চাইবে না। চাষ নালা। এসেছে হাজার হাজার মানুষ, এসেছে দেখেছে, হাজারে হাজারে মানুষ এসেছে দেখেছে। এসেছে পুলিশ, জিপ, ভ্যান, ট্রাক, এসেছে অনেক ক্যামেরা ঝুলিয়ে, এসেছে গ্রামীণ, এসেছে বিদেশি, এসেছে শ্রমিক, এসেছে মালিক, এসেছে ভিস্তি, এসেছে বাদাম, ছোলা, কোকাকোলা, হালুয়া, বরফি, গোলাপি রেউড়ি। এসেছে হাজারে হাজারে মানুষ, এসেছে দেখেছে। হাজারে হাজারে মানুষ এসেছে দেখেছে। এসেছে ব্যাকুল, এসেছে ক্রুদ্ধ, এসেছে মলিন, এসেছে শিশুরা, এসেছে মেয়েরা, এসেছে অন্ধ। আরও আসে, আরও গাড়ির শব্দ, পায়ের শব্দ। আসে আরও, আরও, আরও। এসেছে হাজারে হাজারে মানুষ, এসেছে দেখেছে। হাজারে হাজারে মানুষ এসেছে দেখেছে। দেখেছে, দেখেছে, সত্যি দেখেছে। দেখেনি কিছুই, দেখেনি কিছুই, দেখেনি কিছুই। ও ওর মুখের, সে তার মুখের, কে কার মুখের দিকে চেয়ে দেখে। দেখেনি, দেখেনি, কিচ্ছু দেখেনি। ভাই ও বন্ধু, আমার যমজ ভাই দুঃখ, আজ আমি বহুদিন পলাতক। তার খোঁজে ইতিউতি যাব, ইদানিং সময় পায় না। মাঝে মাঝে কেউ বলে, তোমার ভাইকে কাল দেখলুম হে, চুপচাপ জারুল গাছের নিচে বৃষ্টিতে ভিজছিল। একটু আনমনা হই। উপন্যাস লেখা থেকে চোখ তুলে সাদা দেয়ালের দিকে গুপ্ত দীর্ঘশ্বাস ফেলে মনে মনে নিজেকে ঠকিয়ে বলি, সে অনেক বদলে গেছে, সে আর আমার মতো নেই। আমার যমজ ভাই দুঃখ আজ বহুদিন পলাতক। আমার বন্ধুর নাম চিরঋতু, সে অনেক আগেকার কথা। তখন বাতাস ছিল হিরণময়, তখন আকাশ ছিল অতি ব্যক্তিগত, তখন মাংসের লোভে যাইনি আমরা কেউ উঁচু প্রতিষ্ঠানে। তরল আগুন খেয়ে মাঝরাতে দেখিয়েছি হাজার ম্যাজিক। তখন বাতাস ছিল, তখন আকাশ ছিল, সে অনেক আগেকার কথা। এখন অন্যের বাড়ি অকস্মাৎ
ঢুকে পড়লে সব কথা থেমে যায়। বিষয় বদলাতে গিয়ে গ্রীষ্মকালে কেউ শীতে কাঁপে, এমনকি নারীরাও। আমার কঠিন মুখ, আচমকা কর্কশ বাক্য, নিজেই চমকে উঠি, যেন এক রণক্ষেত্র। পিঠ ফেরালেই আছে শত শত তীর। আমার বন্ধুর নাম চিরঋতু। চিরঋতু, ঠিক নাম মনে রেখেছি তো? প্রবাস। যাবে কি একবার? এবার বসন্তেই, আসছে শ্রাবণে। এসেছে শ্রাবণ, কোনো মেঘের গর্জন। আর 2 মাস, আশ্বিনের সাদা মেঘে ভরুক প্রবাস। আশ্বিনেও লেগেছিল লোভ, শীত মদালসা। ফেরার অনৈক্য ছিল গ্রীষ্মে। কেটেছে বছর, এমনকি শেষ দিনে এলো ঘূর্ণিঝড়। যাবে কি শতাব্দী সাঙ্গ হলে? না না, তার আগে। অস্থিরতা রোদে কম্পমান। আর দেরি নেই, প্রাক্তন স্বদেশে ফেরা এই মুহূর্তেই। সুন্দরের পাশে। সে এত সুন্দর, তাই তার পাশে বসি। রূপের বিভায় আমি সেরে নিই লঘু আচমন। রূপের ভিতর থেকে উঠে আসে বুক ভরা ঘুম। আমি তার চোখ থেকে তুলে নিই মিহিন ফুলের পাপড়ি। গন্ধ শুকি, পুনরায় ঘুম থেকে জাগি। উজ্জ্বল দাঁতের আলো রক্তিম ওষ্ঠকে বহু দূরে নিয়ে যায়। রূপের সুদূরতম দেশে চলে যাবে এই ভয়ে আমি দ্রুত সিঁড়ি দিয়ে নেমে। সে এত সুন্দর, তাই তার পাশে বসি। রূপ যেন অভিমান। আমি কোনো সান্ত্বনা জানি না। যতখানি নিতে পারি দিই না কিছুই। জানলার পাশ দিয়ে উঁকি মারে কার ছায়া? ও কি প্রতিদ্বন্দ্বী? ও কি নশ্বরতা? শিখেছি অনেক কষ্টে তার চোখে ধুলে দেওয়া এই শিল্পরীতি। চিরকাল না হলেও বারবার ফেরানো যাবেই জেনে রূপ থেকে সুধা পান করি। ঠিক উন্মাদের মতো চোখ থেকে ঝরে পড়ে হাসি। প্রকৃতির অলংকার সে রেখেছে অনন্ত সীমানা জুড়ে জুড়ে। তাই প্রকৃতির কাছে অন্ধ হলে যাব। সুমেরু পর্বতে আমি মাথা রাখি। সমুদ্রের ঢেউ লাগে হাতের আঙুলে। উরুর ভিতরে আমি এত মোহময়, অরণ্যের গন্ধ মাখা। নিঃশ্বাসে পলাশ ঝড়, বারবার যুদ্ধের সুমিষ্ট স্বপ্ন। চোখ ঘুরে ঘুরে আসে নরম সোনালি 2 বুক যেন স্বর্গভূমি। এত মোহময়, তাই শিল্প, যুদ্ধের অমর শিল্প। সে এত সুন্দর, তাই তার পাশে বসি। তুমি জেনেছিলে মানুষে মানুষে হাত ছুঁয়ে বলে বন্ধু। তুমি জেনেছিলে মানুষে মানুষে মুখোমুখি এসে দাঁড়ায়, হাসি বিনিময় করে চলে যায় উত্তরে দক্ষিণে। তুমি যেই এসে দাঁড়ালে কেউ চিনল না, কেউ দেখল না, সবাই সবার অচেনা। প্রতীক্ষায়। গোলাপে রয়েছে আঁচ, পতঙ্গের ডানা পুড়ে যায়, হাওয়া ঘোরে দূরে দূরে। ফুলকে সমীহ করে সূর্যাস্তও থমকে থাকে। দেখো দেখো, আমার বাগানে এক অগ্নিময় ফুটে আছে। তার সৌরভেও কত তাপ। তার সব কুসুমের জীবনচরিত তুচ্ছ করে সে ঘাড় ঘুরিয়ে দেখে চতুর্দিকে। বৈদুর্যমণির মতো চোখ মেলে সে রয়েছে প্রতীক্ষায়। কার? কার? সেদিন বিকেলবেলা। 751তম আনন্দটি পেয়েছি সেদিন, যখন বিকেলবেলা মেঘ এসে চুকে পড়েছিল গোলাপ বাগানে এবং তোমার পায়ে ফুটে গেল লক্ষ্মী ছাড়া কাঁটা। তখন বাতাসে ছিল বিষণ্ণতা, বিহ্বলতা। তখন আকাশে ছিল কৃষ্ণ কান্তি, কালো। ছিল না রঙের কোলাহল, ছিল না নিষেধ। অতটুকু ওষ্ঠ থেকে অতখানি হাসির ফোয়ারা মন্দিরের ভাস্কর্যকে ম্লান করে নতুন দৃশ্যটি। এরপরেই বৃষ্টি আসে 752 সঙ্গে নিয়ে। করমচা রঙের হাত, চিবুকের রেখা, চোখে চোখ।
গোলাপ সৌরভ মেশা প্রতিটি নিঃশ্বাস যত্ন করে জমিয়ে রাখার মতো। সম্প্রতি উল্টানো পদতলে এত মায়া, বায়ু ধায় 949 দিকে। নগ্ন প্রকৃতির এত কাছাকাছি আর কখনো আসেনি মনে হয়। জীবন্ত কাঁটার কাছে হেরে যায় গোপন ঈশ্বর, রূপের সহস্র ছবি বা আনন্দ একটি শরীরে। সে কোথায় যাবে? পৌষের পূর্ণিমা রাত ডেকে বলল যা। সে কোথায় যাবে? নিঝুম মাঠের মধ্যে সে এখন রাজা, একা একা দুন্দুভি বাজাবে। ছিল বটে রৌদ্রালোকে তারও রাজ্যপাট, সোনালী কৈশোরে। আজ উল্লুকের পাল হয়েছে সরাট চৌরাস্তার মোড়ে। দাঁতে দাঁত ঘষাঘষি, চোখের টঙ্কার, এরকম ভাষা সে শেখেনি। তাই এই রূপকথায় তার জন্মকীর্তি আশা। গায়ে সে মেখেছে ধুলো, গুঁড়ো ছদ্মবেশে বোবা ভ্রাম্যমান। অদৃশ্য সহস্র চোখ তো বনের নিমেষ ছিল রাখে টান। পৌষের পূর্ণিমা রাত ডেকে বলল যা। সে কোথায় যাবে? যেতে সে চায়নি। কেউ খুলেছে দরজা পুনরায় মনুষ্য স্বভাবে। তমাশার তীরে নগ্ন শরীরে, চিত্ত উতলা 10 দিক, মেলা সহস্র চোখ আমাকে এবার ফিরিয়ে নেবার জন্য এসেছে। আর 2টো দিন করুণ রঙিন পথ ঘুরে দেখা হবে না আমার। পুরনো জামার ছিঁড়েছে বোতাম। তমসার তীরে নগ্ন শরীরে দাঁড়ালাম আমি। পাশে নেই আর মায়া সংসার, আকাশে অশনে। নদীটি এখন বড় নির্জন, জলে শীত ছোঁয়া। কে জানে কোথায় ন্যায় অন্যায় সহসা লুকোলো। এক অঞ্জলি জল তুলে বলি, হে আধারবতী, বহু ঘুরে ঘুরে স্বপ্নে সুদূরে দেখা হয়েছিল। দুঃখে ক্ষুধায় এই বসুধায় হয়েছি হন্যে। বহু ঘুরে ঘুরে সুদূরে দেখা হয়েছিল, দুঃখে ক্ষুধায় এই বসুধায় হয়েছি হন্যে। কখনো দাউনি সুধার চাহনি, ফিরিয়েছ মুখ। মনে আছে সব। শেষ উৎসব আজ শুরু হবে। মেশাবো এ জলে মন্ত্রীর ছলে অতি প্রতিশোধ। শরীর জানে না কে কার অচেনা, তাই ছুঁয়ে দেখা। এ অবগাহন শরীর বাহন চির ভালোবাসা। যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। যে আমায় ভুলে যায় আমি তার ভুল। গোপন সিন্ধুকে খুব যত্নে তুলে রাখি। পুকুরের মরা ঝাঁঝি হাতে নিয়ে বলি, মনে আছে জলের সংসার, মনে আছে। যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। যে আমায় বলেছিল একলা থেকো না, আমি তার একাকীর অরণ্যে খুঁজেছি। যে আমায় বলেছিল অত্যাগ সহন, আমি তার ত্যাগ নিয়ে বানিয়েছি শ্লোক। যে আমায় বলেছিল পশুকে মেরো না, আমার পশুত্ব তাকে দিয়েছে পাহারা। দিন গেছে, দিন যায় যমজ চিন্তায়। যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। স্বপ্নের কবিতা। আমি তো দাঁড়িয়েছিলাম পাশে, সামনে বিপুল জনস্রোত। হলুদ আলোর রাস্তা চলে গেছে অতিকায় সুবর্ণ শহরে। কেউ আসে কেউ যায়, কারোর আঙুল থেকে ঝরে পড়ে মধু। কেউ দাঁতে পিচ কাটে, সুবর্ণ স্থিবির স্মৃতি লোভ করে। কেউ বা ছুঁয়েছে খুব লঘু যত্নে সুখী বারবনিতার তম্বুরা যুগল হেন পাছা। কারো চুলে রত্ন ছটা, কারো কণ্ঠে কাঁচা গন্ধ বাঘ নখ তোলে। আমি তো দাঁড়িয়েছিলাম পাশে, সামনে বিপুল জনস্রোত। কোথায় সুবর্ণ সেই নগরীটি? কোন রাস্তা হলুদ আলোয় আলোকিত? কে দাঁড়িয়েছিল সেই পথপ্রান্তে? আমি নয়, কোনো দিন দেখিনি সে পথ। আঙুলে কি করে ঝরে মধু? কেন কেউ কণ্ঠে রাখে কাঁচা বাঘনখ? কিছুই জানি না আমি। এমনকি সুবর্ণ স্থিবির ঠিক বানানেও রয়েছে সন্দেহ। তবু কেন কবিতা লেখার আগে এই দৃশ্য অবিকল, সম্পূর্ণ অটুট স্বপ্ন?
কিংবা তার চেয়ে বেশি সত্য হয়ে ওঠে। আমার চৈতন্যে বেঁধে সূঁচ প্রায় কোনো কাটাকাটি না করেই অফিস টেবিলে বসে আমি ওই দৃশ্য লিখে যাই।